হ্যালো বন্ধুরা, এই দাদাটাকে আমরা দিয়ে দিলাম আইফোন 17 256 GB। আর দাদার বাড়ি হলো ভগবতীপুর মোল্লা চকে। আর আমাদের অফার তো আপনারা জানেন যে 5টা করে গিফট দিচ্ছি একটা মোবাইল কিনলে, আবার পুরনো ফোন দিয়ে এক্সচেঞ্জ করে আমরা নতুন ফোনও দিচ্ছি। তো আমাদের এই সব অফার পেতে গেলে আমাদের পেজগুলোকে ইনস্টাগ্রামে, ইউটিউবে আর ফেসবুকে ফলো করে রাখুন। সব সময় নতুন আমাদের আপডেট আসতেই থাকবে। আর আমাদের ঠিকানা হলো কুমিরমারা স্টেশন, মাদ্রাসার সামনে। আরেকটা ব্রাঞ্চ আছে আমাদের জনাই বাজারে।